নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলি কুকিং অ্যান্ড লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো সর্ষে ট্যাংরা। আর এই বড় বড় সাইজের ডিমওয়ালা মাছগুলোকে সর্ষে ট্যাংরা করলে না অসম্ভব টেস্ট হয়। তো চলো রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখো, এখানে আমি ট্যাংরা মাছগুলোকে প্রথমেই লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তো সেগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এবার আমি এগুলোকে কড়াইতে ছেড়ে দেবো। তো দেখো, কড়াইতে সেই মতো আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এক এক করে ট্যাংরা মাছগুলো ছেড়ে দিলাম কড়াইতে। আর এই ডিমওয়ালা মাছগুলো কড়াইতে ছাড়ার সময় কিন্তু খুবই সাবধানে ছাড়তে হবে। কেন বলো? এই যে মাছগুলো পেটের ভিতরে ডিম আছে না, এগুলো তেলের উপরে পড়লে চটপট করে ছিটকাতে শুরু করে, তাতে গায়ে পড়লে গাটা ফসকা পড়ে যেতে পারে। তার কারণে মাছগুলো একটু দূর থেকে ছাড়লেই ভালো হয়। আর যদি সাবধানে না ছাড়তে পারো তাহলে সেক্ষেত্রে তোমরা একটু হাতের কাছে ময়দা কিংবা বেসন পেলে একটু মাখিয়ে নিয়ে মাছগুলোকে কড়াইতে ছেড়ে ভেজে নিতে পারো। তো দেখতে পাচ্ছ মাছগুলো আমার এপার ওপার করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা হবে না, হালকা করে ভেজে তুলে নিতে হবে। তো আমার প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর দেখো, এখানে আমি শিলেতে সর্ষে বেটে নিচ্ছি। তার জন্য কিছুটা সাদা সর্ষে আর এখানে কালো সর্ষে নিয়েছি। নিয়ে আমি শিলনোড়ায় এটাকে বেটে নেব। তো এবার দেখো, এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এক এক করে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে তেলের মধ্যে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা আধ ভাজা হয়ে আসলে এবার এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও দেখো আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। টমেটো কুচিটা যাতে তেলের মধ্যে খুব ভালো করে ছেড়ে যায়। তোমরা চাইলে পেস্ট করেও নিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, যাতে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে আবারও কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইভাবে মিনিট 3-4 সময় নিয়ে হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে যায় আর পেঁয়াজটাও গলে আসে। এবার দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা পেস্ট, দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে। তোমরা এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহারও করতে পারো। আমি এখানে শুকনো লঙ্কা বেটে ব্যবহার করেছি। তাতে কি বলো তো, টেস্টটা কিন্তু একটু ভালো হয়। এবার মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটু জলের ব্যবহার করলাম। আচ্ছা, আমি যেই রেসিপিগুলো বানাই তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। মশলাটা দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর এর থেকে কিন্তু তেলটাও রিলিজ করেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা। দেখো, রান্না করতে গেলে সত্যি মানুষের কত সমস্যাই না হয়। রান্না করতে করতে হঠাৎ গেল কারেন্টটা চলে, ততক্ষণে আবার কারেন্টটা চলেও এসেছে। তো দেখতে পাচ্ছ এখানে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার না কড়াটা আমি একটু চেঞ্জ করে নিয়েছি। নিয়ে দেখো গ্রেভিটা এর মধ্যে তুলে দিয়ে তাতে জল দিয়ে দিয়েছিলাম। এবারে জলটা ফুটতেই এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দিয়ে দেখো গ্রেভির মধ্যে খুব সুন্দরভাবে ডুবিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিট পরে যে সর্ষেটাকে আমি বেটে রেখেছিলাম সেটাই এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো গ্রেভির সঙ্গে সুন্দরভাবে সর্ষেটাকেও মিশিয়ে দেব। দিয়ে মিনিট 5-7 ফুটতে দেব। তাহলে কি হবে বলো তো, তেল মশলাগুলো এবং সর্ষেটাও খুব সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যাবে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার দেখো রান্নাটা হয়ে গেলে উপর থেকে 2টো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্যে। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারো। তো রেডি হয়ে গেল আমার ট্যাংরা সর্ষে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে বলো তো, যখন কোনো নতুন নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরছি আবার পরের কোনো নতুন রেসিপি।